আসসালামু আলাইকুম। উপহার ক্রিয়েশন ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আজকে দেখাচ্ছি আপনার 10 জোড়া কবুতরের জন্য কতটুকু জায়গা লাগে। এই যে দেখেন ঘরটা 8 ফিট লম্বা, 4 ফিট উঁচু, 4 ফিট চওড়া। এই ঘরটা আমি 2 রুম করছি, 2 তলা। অর্থাৎ উপরে তলা কবুতর রাখি। এই যে দেখেন কবুতর, উপরে তলা শুধু কবুতর। 10 জোড়ার মধ্যে প্রতি মাসে 6 থেকে 7 জোড়া বাচ্চা দেয়। এই যে দেখেন বাচ্চা, এই যে বাচ্চা, যে আরো ডিম দিতেছে। ওরা খাবার খায়, উপরে ঘোরাঘুরি করে আবার ঘরে চলে আসে। এই 10 জোড়া কবুতরের কয় টাকা খাবার লাগে এক মাসে?